আমি আছি মানুষ আর নিসর্গের মাঝখানে। আমি আছি মানুষের মাঝখানে। ভালোবাসি আমি মা, মাটি ও মানুষ। ভালোবাসি স্বদেশ, ভালোবাসি স্বাধীনতা। আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের গহীনে মানুষের আসনে তুমি অসীম। ভালোবাসি নিসর্গ, ভালোবাসি সবুজের বুকে লাল। ভালোবাসি থই থই পূর্ণিমার শিশিরের ডিম। ভালোবাসি ঋতুর সাথে বৈচিত্র্যের সঙ্গম। ভালোবাসি আন্দোলন, ভালোবাসি সুকুমার শিল্প। ভালোবাসি সৃষ্টি সুখের উল্লাসে কাঁপতে এবং কাঁপাতে। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি। সব থেকে সুন্দর শিশুটি আজও বেড়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথাটি, যে গল্পটি আমি আঁকতে চাই, আলোর কথা ভুলে গিয়ে কল্পলোকের চিত্রপটে, তা আজও আমি আঁকিনি। দুনিয়া বদলে দেওয়ার মতো যে ছবিটি আমি নির্মাণ করতে চাই, সেই নান্দনিক নির্মাণ আজও আমি করতে পারিনি। আমি হাঁটছি অনাদি অনন্ত মহাশক্তির সুতোর টানে, পূর্ব দিগন্ত পেরিয়ে সৃষ্টির আদিগন্ত নীলিমায় আমরণ। হে রূপসী বঙ্গ, তুমি আমার উদার প্রেরণা চিরন্তন। যখন আমার ভিতর থেকে পোড়া কাঠের গন্ধ বেরোয়, ভাত না। যখন দু চার মুঠো ছাই বেড়ে দেই বন্ধুদেরও, যখন আমি দিনের শেষে জলের ধারে দাঁড়াই একা, পড়তে থাকা জীবন বলে ছন্দে ফেরো, ছন্দে ফেরো।